বিদায় দিও মাগো আবার যেন ফিরে আসি। তুমি আমায় বিদায় করে দাও।
তুমি নিজের নয়নের জল মুছে এই গভীর ঋষিতে তুমি আমায় হাসি মুখে বিদায় করো মাগো। আমি কেমন করে তোমায় বিদায় দেব বাবা বলো, কেমন করে বিদায় দেব তোরে লোখাই রে, কেমন করে বিদায় দেব তোরে তুমি যখন আমায় হাসি মুখে বিদায় দেবে না, তাহলে আমি যে তোমার নয়নের জল নয়ে যাব না গো সেই বাবা। আমি তোমায় আঁচলে লুকিয়ে রাখবো। ও মা গো আর কে দোনা বিবাহ করিতে মাগো আমি যাব না। মাগো আর কে দোনা
আমি আমার পুত্রকে আঁচলে লুকিয়ে রাখবো, আমি ছেড়ে দেব না। সনকা, সনকা, আরে লখাইকে দেখছি না, লখাই গেল কোথায়? লখাই তো মায়ের অনুমতি নিতে এসেছিল, কিন্তু চম্পকের রাজবাটিতে আমি সব জায়গায় লখাইকে খুঁজলাম, কিন্তু লখাই একই সনকা, আজ না লখাইয়ের শুভ পরিণয়। এই শুভ পরিণয়ের দিনে তুমি নীরব হয়ে বসে আছো কেন? মুখে হাসি নেই, আনন্দ নেই, সবাই আনন্দে বিভোর, আর তুমি তুমি একাকিনী বসে নীরবে দেখি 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 দেখি। এই আনন্দের দিনে তুমি লখাইকে মাতৃ অঞ্চলে লুকিয়ে রেখেছ। সনকা, তুমি যে প্রমাণ করে দিলে তুমি যে আদর্শ মা, তোমার মধ্যে আছে মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, তাই মমতার মন্দাকিনী হয়ে সন্তানকে বুকে আগলে রেখেছো। কিন্তু কেন ভুলে যাচ্ছ সনকা, আজ যে লখাইয়ের শুভ পরিণয়? না, আমি যাব না, আমি দেব না আমার পুত্রকে জাতিনগরে বিয়ে দিতে। লখাইকে তুমি হাসি মুখে বিদায় দেবে না? না। দেবে কেমন করে? ছাড়ো গো স্বামী, আমার মনে পড়ে ওই ধাত্রী মায়ের কথা। ধাত্রী মায়ের কথা? সে আমাকে বারবার বলেছিল যে তুমি তোমার পুত্রকে বিবাহ দেবে না। তুমি কি শুধু ধাত্রী মায়ের কথা ভাবলে? একবার আমার বৌমার কথা ভেবে দেখো। সামান্য রক্তে মাংস গড়া মানবী হয়ে আমি নিজ নয়নে দর্শন করেছি সনকা। তার সতীত্বের বলে মরা মৎস্য জীবিত করেছে। শুধু তাই নয়, যে নারী তার সতীত্বের বলে লৌহ কলাই সেদ্ধ করতে পারে, তার কখনো সীমন্তের সিঁদুর হারিয়ে যেতে পারে না সনকা। তাই লখাইকে আমার হাতে তুলে দাও, দাও সনকা। লখাই, আরে বিলম্ব হয়ে যাচ্ছে। ঠিক আছে স্বামী, আমি আমার পুত্রকে তোমার হাতে। একই সনকা, থাক সনকা থাক। লখাইকে তুমি আমার হাতে তুলে দিতে গিয়ে তুমি অঝর নয়নে কাঁদছো। কাঁদবেই তো, কারণ তুমি যে মা, যে মাস 10 দিন গর্ভে ধারণ করে পবিত্র চম্পকে জন্ম দিয়েছো লখাইকে, বিদায়ের প্রাক্কালে অমন করে কাঁদারই কথা। তাই তুমি যখন হাসি মুখে বিদায় দিতে পারলে না সরকার, বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম লখাইয়ের বিবাহ। এবার তুমি খুশি তো? আমি যদি আমার পুত্রকে বিবাহ করতে ওই রানীনগরে না দিই, তাহলে তাহলে সেই মেয়েটির যে শুভ লগ্ন খসটা হবে। কিন্তু সনকা, লখাইকে পেয়ে আমার গর্বে বুকটা ভরে উঠেছিল কি জানো? আমি আমার এক এক করে 6টি সন্তানকে হারানোর পর যেদিন আমি লখাইকে পেয়েছিলাম আমার বুকে, সেদিন আমার অন্তর মাঝারে দেখেছিলাম এক রঙিন স্বপ্ন। রঙিন স্বপ্নটা কি ছিল জানো সনকা? আমি ত্রিভুবনে বিজয়ী দশানন হয়ে আমি স্বর্গের সিঁড়ি বাঁধতে চেয়েছিলাম। শুধু তাই নয় সনকা, শুধু তাই নয়, অযোধ্যার নির্পতি রামচন্দ্র হয়ে আমি সোনার অযোধ্যা করতে চেয়েছিলাম। সেও নয় বলিরাজের মতো আমি পাতালে প্রবেশ করে পাতালের গভীরতা মাপতে চেয়েছিলাম। কিন্তু আজ আমি জীবন যুদ্ধে হেরে গেলাম। হেরে গিয়ে আজ আমার বিবেক, আজ আমার চেতনা কি বলে জানো সনকা? এই জন্য বুঝে পিতারা পুত্রের কামনা করে। হয় হয় ভাগ্য আমার, লখাইয়ের মাতৃগর্ভে জন্ম হয়েছে ঠিক, আমি বুঝি তার পিতা নয়। পিতা তুমি আর কি জানো না? আজ তুমি আমায় গর্ভধারণী জননীর চরিত্রে কলঙ্কের কালি দিয়ে দিলে গো। আমি যাবো আমার গর্ভধারণী জননীর মস্তকের কলঙ্কের কালি মুছে দিতে। ওই আমি যে তোমার সঙ্গে যাবো সেই উচাটি ঢঙ্গনে বিবাহ করতে পেতে। দেখলে তো,
তাই তো মায়ের কলঙ্কের কালিমা মুছে দিতে আজ সন্তান হাসি মুখে উজানি নগরে যেতে রাজি। তবে তুমি তুমি এখনো নীরব কেন? দাও লখাইকে আমার হাতে তুলে দাও। এই দাও। কিন্তু ওগো স্বামী, তুমি একটি কথা আমার, আমি আমার পুত্রকে তোমার হস্তে তুলে দেব ঠিক, কিন্তু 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 প্রভাত হলে যেন আমি আমার পুত্রকে আমি আমার আঁচলে কথা দিলাম, কথা দিলাম। তোমার অঞ্চলের নিধিকে যখন আমি নিয়ে যাচ্ছি, লখাইয়ের বিবাহ সমাপ্ত হলে শুধু লখাই নয় কই, সঙ্গে থাকবে সোনার প্রতিমার মতো বৌমা। আর তুমি চম্পকের সদর দরজায় বরণডালা হাতে নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করবে। বিদায় সরেকা বিদায়। জয় শিব শম্ভু। বাজাও বাজনীয় গান, আনন্দের বাজনা। জয় শিব শম্ভু। জয় মা দুর্গা, দুর্গা দুর্গা কোথায় বরযাত্রীগণ? বাজাও ওই গানের মনের মতো, সবাই আগে চলো। জয় শিব শম্ভু। জয় মা ভবানীর জয়। সবাই আনন্দ করো।